Hey guys, how are you? I hope all of you guys are well. Today again I have come back to the vlog. In this time, I think I have done a mistake by coming late to a vlog. এই ব্লগটা আমার কিছুদিন আগে ছাড়া উচিত ছিল, কিন্তু আমার তো একটা ভালো ফোন নাই, যে কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তবে সমস্যা নাই, আমি আজকে ভিডিও করার জন্যই আসছি। আজকে যে জায়গাটা আসছি আপনারা মনে হয় না বলার পরেই চিনবেন, যখন তো চেনেন নাকি। এটা হচ্ছে আপনার নৌবাড়ির 6 খাম্বা ব্রিজ, আর এটা তার ব্রিজের পাশে আর কি জমি। এখানে রোড সাইডে একটা পুকুর আছে, সুন্দর পুকুর। এখানে আপনারা মানে এই নৌবাড়ি এমন একটা জায়গা, মানে এই জায়গা অন্য সব সময় এত পরিমাণ পানি থাকে যে আপনার একটা নৌকাও ঠিক মতো যাইতে পারে না, ওই পোলের নিচ দিয়ে কারেন্টে আটকে যায়। আর প্রকৃতির কি খেলা দেখেন যে এখন সেই জায়গা বিলীন, সেই নদী হয়ে গেছে পুকুর। এটি বাস্তবতা। আজকে ভিডিও আমি আসলে ভিডিওগুলো এই ধরনের ভিডিওই বানাই, যে ভিডিওর মাধ্যমে আপনারা নতুন জায়গা সম্পর্কে চেনেন। কিন্তু এরকম জায়গা আমি খুব কমই খুঁজে পাই যেগুলো আপনারা চেনেন না। সব কিছুই আপনার ঘরে চেনা থাকে, খালি এমন কয়জন ভাইয়ারা আছে যারা মানে একটু বাইরে থাকে, তারা ঠিক মতো চেনে না। তাকে বলা লাগে যে এই জায়গা ভাঙ্গুরার। এখনও যায়নি যে জায়গাটার জন্যে আসা, ওই জায়গাটা একটু দূরে, তার জন্যে একটু টাইম লাগতেছে যাইতে। ওই যে চলে যাইছি, তারা একটু টাইম লাগবে। আমার সাথে আমার ভাইয়ারা আইছে, ওই যে সামনে আছে, ওরা একটু লেট হয়ে গেছে। ওই যে সূর্য মনে হয় অস্ত যাবে এখন, ঠান্ডা লাগতেছে। মানে গাইস, এই জায়গায় আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে। কারণ এই জায়গাটা এতটাই সুন্দর, মানে আপনারা যদি কোনো সময় কষ্ট পান, মানে শুধু কষ্ট পালেই যে এইসব নিরিবিলি জায়গায় আসবেন তা না, হাসি খুশি হলেও আসবেন এই জায়গায়। যদি কষ্ট ভরা মন নিয়ে আসেন তাহলে মন ঠিক হয়ে যাবে, কারণ প্রকৃতির মাঝে কোনো হিংসা নাই। প্রকৃতির ভিতরে আপনি যদি কিছুক্ষণ থাকেন, প্রকৃতি অটোমেটিক আপনার মন ভালো করে দেবে। যেমন আমার বাসায় হচ্ছে ভাঙ্গুরা, সেই ভাঙ্গুরা থেকে আমি প্রকৃতির টানে চলে আসি সেই নৌবাড়িয়া, অনেক দূর কিন্তু। তাই আমিও আপনাদের সাজেস্ট করি যে সময় পাইলে প্রকৃতির মাঝে আসবেন। আমি একটু প্রকৃতির মাঝে বেশি বেশি আসি, কারণ আমি আর্টসের স্টুডেন্ট, তো আমার খুব একটা পড়া নাই। কিন্তু সায়েন্সের ভাইয়ারা মনে হয় একটু কমই প্রকৃতির মাঝে মিশতে পারে, তাকে পড়াশোনা অনেক বেশি থাকে। এই যে গাইজ, অনেক খোঁজাখুঁজির পরে এক টুকরো সোনালি রোদ আপনাদের সামনে উপস্থাপন। আর একটু আগে আসলে ভালো হইতো। সব হলুদ। কিরি প্রকৃতি, কথাই হারা যায়, ভাষাই পাই না আমি যখন প্রকৃতির মাঝে আসি। সব সময় এই জিনিসগুলো আমাদের মাঝে থাকে না। যেমন এই সরিষা ফুলি, আপনি কি সারা বছর এরকম হলুদে হলুদ পাইবেন? পাইবেন না কিন্তু। আমি আসলেই গর্বিত এই বাংলাদেশে জন্মগ্রহণ করতে পেরে। আমি আশা করি আপনারা সবাই গর্বিত, কারণ বাংলাদেশ, আসলেই বাংলাদেশে এমন অনেক জায়গা আছে যে জায়গাগুলো আমরা এখনও যাইনি, আমাদের জানার বাইরে। তবে আমাদের ইচ্ছা আছে সেই জায়গাগুলোতে যাওয়ার, আমরা অবশ্যই যাব, চেষ্টা করব যাওয়ার।
আপনাদের একটু পুরো ভিউটা দেখাই উপর থেকে। আমরা একটু ভালো করে দেখেন এই জায়গাটা আসলে কতটা সুন্দর। মানে যতদূর আপনি তাকাবেন শুধু হলুদই দেখবেন আর কিছু না। এখনো তো কিছু অংশ বাদ আছে, সেই অংশগুলো যখন পূরণ হবেই তখন তো বুঝতেইছেন আরো বেশি সুন্দর লাগবে। যদি দেখেন আপনারা আমার সাথে আসার জন্যেই আজকে আমি এত দূর। আমার সাবস্ক্রাইবার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা পাশে না থাকলে এটা সম্ভব হতো না। আপনারা আছেন বলেই এটা সম্ভব হয়েছে। ভালোবাসাই সব। আমি আর বেশি কথা বলতে পারতেছি না গাইজ, আমার খুব ইমোশনাল লাগতেছে আর কি। আমি আপনাদের প্রকৃতির মাঝে নিয়ে যাই আবার। আমি একটু রেস্ট নেব এখন, আপনারা শুধু একটু ভিউটা দেখেন। একটা গান মনে পড়ে গেল গাইজ, কিন্তু ব্লগে কি গান বলা উচিত? অবশ্য ভাইয়ারা দূরে চলে গেছে, ওদের কাছে যে পারমিশনটা নেব। আচ্ছা গাইজ, আমি দুটি লাইন বলেই দিই গানের। গানটার নাম যেন কি, এমন একটা গান বলবো যেটা প্রকৃতির সাথে মিলে যায়। আচ্ছা, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার মাতৃস্নেহ, বাংলা পানের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আহা, ও লা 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 লা। আর মনে নাই গাইজ, তাছাড়া আমি ফুল গানটাই বলতাম। আমি সামনেই গিটার কিনবো, তো তখন গিটার বাজানো শিখবো। আমার যেহেতু আগ্রহ অনেক বেশি, আমার মনে হয় বেশি টাইম লাগবে না শিখতে। তারপরে আমি ডেইলি আপনাদের মাঝে একটা করে করে গান নিয়ে আসবো। আমি জানি আপনাদের ভিতরে প্রায় সবাই আমার গান খুব পছন্দ করেন। এমনকি বড় ভাইয়ের আমাকে সাজেস্টও করছে যে তুই গানের ভিডিওগুলো ছাড়বি ইউটিউবে, তাহলে ভালো হবি, তোর পরিচয়টা ছড়ায় যাবি তাড়াতাড়ি, তুই খুব পরিচিত মুখ হয়ে যাবি। তা আমিও সেইটাই চাই, সবার পরিচিত মুখ হওয়ার জন্যে, সবার বিপদে আপদে পাশে থাকার জন্যে। আর গাইজ, একটা মেইন কথা কি, আপনি যদি চান যে আমি বিপদে আপদে সবাই সাহায্য করব আপনার, তাহলে ইয়া করতে হবে, এটাকে কি বলে, জিনিসটা ভুলে যাচ্ছি। হ্যাঁ, একজন বাইকার হওয়া লাগে। একজন প্রকৃত বাইকারই সবচেয়ে বেশি পারে লোকজনের কাছে গিয়ে সাহায্য করতে। অবশ্য আমার এই সৌভাগ্যটা এখনও হয় নাই যে কাউকে সাহায্য করব মেন্টালি। আমার বড় ভাইয়ের কাছ থেকে ইন্সপায়ার হয়েছি, তারা করছে এইভাবে। তো গাইজ, কথা সেটা না, যদি মন মানসিকতা ঠিক থাকে তাহলে আপনি একজন বাইকার না হয়েও সবাই হেল্প করতে পারবেন। অনেক ভালো লাগে যখন দেখি যে ফেসবুকে বা ইউটিউবে একটা বাইকার আর একটা বাইকারে হেল্প করতেছে।
এগুলো সত্যি খুব ভালো লাগে গাইস। আসলে গাইস ব্লগে কথা বলা ঠিক না, কিন্তু ব্লগের মাঝে কথা না বললে আমার কেমন যেন লাগে, মনে হয় যে কি যেন একটা মিস করলি। আমার মনে হয় এই কথাটা বলা উচিত ছিল। আচ্ছা গাইজ, আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে ব্যাক আসবো আবার। এখন ভাবতেছি গাইজ যে একটা ইয়ার ভিডিও করব, একটা বাইক নিয়ে আর কি, কিন্তু ওইটা সম্ভব হয়ে উঠতেছে না। খুব শীঘ্রই করব ভিডিওটা। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো গাইজ, আমার এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, আমার চলে যাইতে হবে এখন। আপনারা আমার পাশে এইভাবেই থাকেন সবাই, তাইলে আমার পক্ষে কাজটা অনেক সোজা হবে সামনে অগ্রসর হওয়া। আচ্ছা গাইজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।